মহারাজ বিশ্বকর্মা ধরুন মহারাজ বিশ্বকর্মা দাও বিশ্বকর্মা গো একদিন নির্মাণ করে দিয়েছিলে আমি তো অনেক টাকা দিয়েছিলাম তাই না আমি এই মুখ দিয়ে বললাম তুমি যেন বিশ্বের বিশ্বকর্মা হয়ে থাকতে পারো আর কিছু দিতে পারলাম না বিশ্বকর্মা আমি আর কিছু দিতে পারলাম না বৌদিমণি আমি আশীর্বাদ করি তুমি যেন তোমার মৃতপতিকে ফিরে নিয়ে আসতে পারো এই সাধের চম্পল মা গো এই দেখ মাই দেখ পিতা হয়ে তোদের ভাষ্যে দেওয়ার জন্য আমি কেমন সুন্দর হয়ে বিশ্বকর্মার দ্বারা আমি আমি দেখ মন্দাস নির্মাণ করিয়েছি রে মা মন্দাস নির্মাণ করিয়েছি পিতা তোকে দেবে বলেছি না আমি তোকে মন্দাস দেব বলে তোকে অনেক পরীক্ষা করিয়েছি সেই পরীক্ষায় তুই উত্তীর্ণ হয়েছিস বলেই এই মন্দাস দিচ্ছি আমি এই মন্দাস দিচ্ছি শুধু আমার একমাত্র লক্ষ্মীদার ফিরে আসার আছে নিয়ে যা মা এই মন্দাস আমি তোকে দিলাম তুই এই নিয়ে যা মা এই নিয়ে যা তোকে মন্দাস দিয়ে দিলাম দেব না এই মুহূর্তে যদি আমি তোকে মন্দাস দিয়ে দিই তাহলে পিতা বলার শব্দটা যে একেবারে নিস্তব্ধ হয়ে যাবে তাই তো পারি না মায়ার বাঁধন কাটাতে আমি পারি না রে মা মায়া বড় মায়া রে মা তুই তুই আরেকটিবার আরেকটিবার আমাকে এইভাবে পিতা বলে ডাক মা একটিবার তুই পিতা বলে ডাক নিয়ে যা মা এই মন্দাস আমি তোকে দিলাম নিয়ে যা নিয়ে যা মা নিয়ে যা আরে অসংখ্য চম্প গরমরের গ্রামবাসী রইল এদের কাজ হতে তুই তুই ভিক্ষা চেয়ে নিয়ে যা মা বলে যা ও গোমার চম্প গরমরের গ্রামবাসী আমার শীতের সিঁদুর ভিক্ষা দাও আমি আমি চললাম ওই পিনাকী শঙ্করের মন্দিরে গিয়ে বলবো ও গোয়ারাধ্য দেবতা শঙ্কর দোষ করেছিলাম আমি তাই আমাকে না নিয়ে কেন তুমি আমার একমাত্র সন্তান কেড়ে নিলে মহেশ্বর দাও মহেশ্বর তুমি ফিরিয়ে দাও আমার একমাত্র সন্তান তুমি ফিরিয়ে দাও না না আমি এই মুহূর্তে বসে যাবো আমার স্বামীকে নিয়ে তোমরা সংকেত ধ্বনি দাও ও সোনা বন্ধুরে রায়ন মিলা দেখো বসুর সাজাইলাম নদীর জলে সোনা বন্ধুরে নয়ন মিলা দেখো বসুর সাজাইলাম নদীর জলে কিন্তু এই সংবাদ দেব আমার পিতা মাতার কাছে
কাউকে আমি দেখতে পাচ্ছি না কেন? আমি ধরি রে কাকার চরণেতে, আমি ধরি রে কাকার চরণেতে, আমার কবর দিশো আমার বাপের বাড়ি গো, ধরি চরণেতে কাকারে ধরি চরণেতে, আবার তোমার মুখে দিলাম আমার স্বামীর বরণ করি গো, ধরি চরণেতে কাকারে ধরি চরণেতে। মা দাসী, মঙ্গলবার ঘরের ছেলে কাঁধ বসলে কি হয় রে মা? মঙ্গল তাহলে আমরা তাড়িয়ে দিই। ওরে আজ কেন রে, ওরে গাছে ডালে আজ কাকা রবি ডাকরে, ঘরের চলে কাকা রবি ডাকরে, আজ কেন রে? কালকে এছো মিয়ার বিয়ে, আজ এসে চলো চলে তাহা ঘর হবে না করে, আজ কেন রে? কি পাত্র কোথায় এত সুবাল সুন্দরী, একটিবার আমার নিকটে এসো বাবা, একটিবার আমার নিকটে এসো। একটি পত্র দিয়েছে, এই পত্রটা পড়ে দেখো। আমার এই যে আমার ভগ্নিপতির ভীষণ বিপদ, এই মুহূর্তে যেতে হবে, আমরা দেখে আসি। বেশ, এই মুহূর্তে বেলা নির্ভার সাজিয়ে দিলাম, তোমার ভগ্নিকে তুলে আনো আমারে, কি ও মা ছাড়ে, কি ও মা ছাড়ে। ওরে ভাই শুভ সুন্দর, চল ভাই আমরা তিনটি ভাই গিয়ে দেখে আসি, আমাদের ভগ্নি বড় বিপদ। চলো ভাই, চলো ভাই সুবল হরি তারা করে ভগ্নি আনতে যাই গো মোরা, চলো ভাই সুবল হরি তারা করে ভগ্নি আনতে যাই গো মোরা। শুনেছি কাগে মুখে মন দুঃখে বেহুলা নাকি প্রতিহারা, চলো ভাই সুবল হরি তর করি ভগ্নি আনতে যাই গো মোরা, চলো ভাই সুবল হরি। আরে ভাই শুন শুন, বল হইছে দেখ আমাদের ভগ্নি বলছি কাজ বিপদ পড়েছে, আমি একবার ডেকে দেখো না। ওই যে তোমার মন দশকে ভরে ভেসে যাচ্ছে না? হ্যাঁ বেশ, আমি একবার ডেকে দেখি। বেহুলা বোন, আমরা তিনটি ভাইকে তোকে নিতে এসেছি, ওই মান্দার ছেড়ে উঠে আয় রে বোন, মান্দার ছেড়ে উঠে আয়। বলি আর যাবো না দাদা, তোমাদের ওই বাড়ি কেন পড়েছে মন প্রাণের প্রতি দাদা গো, দাদা বৌদি বলবে আরে যাবো না।
মাঝে বড় অসহায় করে মেলানির ভার সাজিয়ে দিয়েছে, এই মেলানির ভার আমরা কি করব দাদা? ওই মেলানির ভার তোমরা চাপাতলায় খুঁজে রাখো, ফিরে এসি ওই মেলানির ভার তুলে আমার সামনে খাওয়াবো। বেশ বোন, তোমরা আমাকে আশীর্বাদ করো। আমরা চিনচি ভাই তোকে আশীর্বাদ করি রে, তুই যেন তোর মৃতকে ফিরিয়ে নিয়ে আসতে পারিস এই সাধের চম্পক নগরে। আমি মতি চাপাতলা থেকে মান্দা ছেড়ে দিলাম। ওগো বেহুলা ভাই শিলুরি, ওই না দুঃখের ওই সাগর ভাসিতে ভাই শীতে বেহুলা গো, কতই দূরে চা কতই দূরে চল গো গঙ্গা যমুনা সরস্বতী কুমির ঘাটা চিড়ি লাগো কুকুর ঘাটাই গেল গো পান ঘাটা চিড়ি লাগো কতই দূরে চল গো বেহুলা গো বগির বন্দি করে গো বেহুলা
হবে তে বেহুলা ধ্বনি গো কতই দূরি চলে দুটো ব্যক্তি আসছে এখানে কি করে আমি দেখবো এ আমি মান্দাস এখানে বাঁধলাম বলেই কোনা ওরে মাছ হতে যাবি না জমার ঘাটে রে চল ভাই চল দেরি করিনি আরা সকাল হলো না ভোর হলো বলতো আচ্ছা ঠিক আছে মোটামুটি ভোর হতে চলেছে বুঝলি কি বলেছে আচ্ছা এই দেখ আমি দেখতে পাইনি গেঁয়ো গাছের গোড়া ছিল তো পিমড়ে ওখানে ছিল আমি দেখতে পাইনি ঠিক আছে আমি বুঝিনি আজকের কি কি চাল নিয়ে এসেছিস আর হরিণে চিংড়ির মাথা আচ্ছা আর একটা জিনিস এনেছি পাম দেওয়া রুটি দেখতি মানে এক জায়গাতে চলে ভাত দেবো তোর পাথর ভরে বড় মাছের গালে গায় না ছোট মাছের গালে গা বড় মাছ তুই গিলে গেলে খা গিলে গেলে খা টপ করে ভাই চেপেলেছি সারা দেশে নদী মাই টপ করে ভাই চেপ ফেলেছি সারা দেশে নদী টপ করে ভাই চেপ ফেলেছি সারা দেশে নদী মাই ও কানা ভাই ও কানা ভাই দেখ না চেয়ে চার গেছি বসি নাই টপরে ভাই ছিপেলেছি সে নদী ভাই টপরে ভাই ছিপেলেছি সে নদী ভাই জল পেতেছে ওরা জল পেতেছে মানুষ ধরার জল পেতেছে মানুষ ধরার কারখানা